তাহলে মাছ কত করে পোয়া? ট্যাংরা মাছ কত? এই গড়াই আর এই যে বাইম মাছ কোন নদীতে গুনে মারছাও? গুনালগুড়ি নদীতে গুনে মেলা মাছ মারছাও? হ্যাঁ বাইমটা তো খুব বড় আছে। ওই বড় না বড় দাদা আজকে গাড়ি কি দরকার? হ্যাঁ হ্যাঁ বলবো দুইটা বলবো না কই গেল? ভিডিও করতেছে নাকি? দিবারটা দিব না খাইলো না নিজে বেশি খাইলো না তিনশো গ্রাম হয়ে দাঁড়িয়ে রাইডিয়া করছি ওই বড় দুইটায় আধা কেজি আমরা দিকে রাইডিয়া করছি বড় দুইটায় 600 গ্রাম হচ্ছে